লিসেন ফ্রেন্ডসের আজকের নিবেদন স্যার অ্যালফ্রেড হিচককের লেখা মাঙ্কি কিং। স্যার অ্যালফ্রেড হিচকক ছিলেন ইংরেজ পরিচালক ও প্রযোজক। তিনি ছিলেন পৃথিবীর অন্যতম চলচ্চিত্র নির্মাতা। তাকে বলা হতো দ্য মাস্টার অফ সাসপেন্স। অ্যালফ্রেড হিচককের জন্ম 1899 সালে 13ই অগস্ট ইংল্যান্ডে। 1919-এ চলচ্চিত্র জগতে প্রথম প্রবেশ করেন তিনি। তার পরিচালিত প্রথম ছবি দ্য প্লেজার গার্ডেন মুক্তি পায়। তিনি ইংল্যান্ডের শ্রেষ্ঠ পরিচালক হিসেবে সাফল্য পাওয়ার পর 1939 সালে ইংল্যান্ড থেকে হলিউডে চলে আসেন এবং 1955 সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। 60-এর দশকে তার 4টি ছবি রীতিমতো আলোড়ন তোলে বিশ্ব চলচ্চিত্রে। রেয়ার উইন্ডো, ভার্টিগো, নর্থ বাই নর্থ ওয়েস্ট এবং সাইকো তাকে অমরত্ব দান করে। মৃত্যুর 4 মাস আগে তাকে নাইট উপাধি দেওয়া হয়। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প, মাঙ্কি কিং। গল্প পাঠে আমি তানিয়া। পাথর ভালোবাসি আমি। হালকা লালচে জেড আমাকে স্মরণ করায় আকাশে সূর্যাস্তের সময়কার মেঘের কথা। সাদা জেড দেখলে আবার শির দাঁড়াবে, সরাসরি নেমে যায় খুশির হিমকণা। আমি পাথর বিশেষজ্ঞ, বিশেষ করে জেড পাথর। জেড বলতে কেবল জেডাইট, নেফ্রাইট অর্থাৎ প্রকৃত বা সত্যিকারের খনিজ জেডের কথা বলছি না। স্যাজুরাইট থেকে কোয়ার্জ অব্দি এক গোষ্ঠীর সব জেড পাথরের কথা বলছি। এ কারণেই তো ব্যাংককে আসা। সবুজ বানরের দেশ ব্যাংকক। রয়্যাল প্লাজার ঠিক পাশেই রয়েছে অপরূপ এক মন্দির, প্রাচীনকালের বানর রাজা হনুমানের। অসাধারণ সবুজ পাথরের তৈরি। 500 বছর আগে নীলাভ সবুজ পাথর খোদাই করে মূর্তিটা বানানো। 33 সেন্টিমিটার উঁচু, 13 ফুট উঁচু পিরামিড আকৃতির সোনালী একটা সিংহাসনে বসানো, পরনে মূল্যবান পরিচ্ছদ। সারা এশিয়ার মধ্যে এটা অন্যতম সেরা। আমার উদ্দেশ্য যেভাবে হোক এটা হাতানো। সান ফ্রান্সিসকো থেকে উঠেছিলাম সারা পৃথিবী ঘোরা সস্তার এক জাহাজে। ভোরের দিকে শ্যাম উপসাগরের চাওয়া ফ্রেয়া নদীর মুখে এসে নোঙর ফেলল। 300 যাত্রীকে তীরে নিয়ে যাওয়ার জন্য একটা বিশাল বজরা জাহাজের গায়ে ভিড়ল। যাত্রীরা সবাই আমেরিকান। বজরাটা 2 দিনের জন্য যাত্রীদের নিয়ে যাবে ব্যাংকক দেখানোর জন্য। পরের দিন সন্ধ্যায় পুনরায় যাত্রীদের ফিরিয়ে দেবে জাহাজে। অবিশ্বাস্য হলেও সত্যি, জাহাজ থেকে নামা পর্যটকদের ব্যাংককে ঘুরে বেড়ানো ও থাকার জন্য শুল্ক বিভাগের কড়াকড়ি অর্থাৎ তল্লাশির রেওয়াজ নেই। তাই পর্যটক হিসেবে শহরে ঢুকেই কেটে পড়ার মতলব ভাবছিলাম। একসময় ভ্রমণের উদ্দেশ্যে বেরোলাম। সঙ্গে নিলাম দাঁত মাজার ব্রাশ, খুর এবং ভাঁজ করা ছাতা। একসময় সহযাত্রীদের ছেড়ে ট্যাক্সি নিয়ে সোজা হোটেলে। হোটেলটা রয়্যাল প্লাজা এবং বানরাজ মন্দিরের 4টে বাড়ির পরে। আমি নিশ্চিত ছিলাম আমার ক্যামেরা নিয়ে কেউ আপত্তি জানাবে না। ব্যাংকক শহরে নানা মন্দির, বিভিন্ন মিনার ছবি তোলার জন্য আদর্শ। সে কারণে চিত্রগ্রাহীর সংখ্যা প্রচুর। আর ছাতাটা নিয়ে কেউ কিছু বলবে না, কারণ বর্ষার সময় এটা রীতিমতো পরিচিত দৃশ্য। শনিবারের বিকেল, রবিবারের আগে কাজ হবার কথা নয়। বানররাজ মন্দির কেবল রবিবারই খোলা থাকে। যেহেতু রবিবার, ঘুম থেকে উঠলাম দেরি করে। মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। নিজেকে বেশ চনমনে লাগলো। আস্থা ফিরে এলো নিজের উপর। হোটেলের লবিতে বসে প্রাতরাশ সারলাম, বাসের জাইলোফোন বাজনা শুনতে শুনতে। একসময় রুমে ঢুকে ক্যামেরার ব্যাগ কাঁধে ঝুলিয়ে সবুজ বানররাজ মন্দিরের দিকে চললাম। কারুকার্য করা মন্দির, অর্ধবৃত্তাকার ছাদের নিচে দরজা জোড়া যেমন উঁচু তেমনি চওড়া। দরজার গায়ে অজস্র মুক্ত সাজিয়ে বসালো। দুপাশে টালির তৈরি একজোড়া উজ্জ্বল দৈত্য মুক্তগুলোকে পাহারা দিচ্ছে। বাতাসে ভেসে আসছে মন্দিরের ঘণ্টাগুলোর আওয়াজ। ওসব কিছু আমার কানে ঢুকছিল না। আমার চোখ তখন একদিকেই স্থির। খোলা দরজা দিয়ে আমি পরিষ্কার তখন দেখতে পাচ্ছি সোনার সিংহাসনে অধিষ্ঠিত সবুজ বানররাজ। বেলা 12টা নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়।
রাজার দিবানিদ্রার জন্য। 12টা বাজতে তখনও মিনিট 5 বাকি। বিশাল দরজা দুটো দিয়ে বিদেশি পর্যটকদের স্রোত ভেতরে এগিয়ে যাচ্ছে, তেমনি আবার বাইরেও বেরিয়ে আসছে। গলায় ক্যামেরা ঝুলিয়ে এবং ডান হাতে ছাতা নিয়ে একদল পর্যটকের সঙ্গে আমিও ভেতরে ঢুকলাম। একসময় সিংহাসনের সামনে গিয়ে দাঁড়ালাম। ওপরের দিকে চোখ তুলে শান্ত সমাহিত ভঙ্গিমায় বসে থাকা শ্যামদেশীয় জেট পাথরের তৈরি সবুজ বানররাজের মূর্তির দিকে তাকালাম। অগণিত দর্শকদের সঙ্গে আমিও যোগ দিলাম। এরপর ভিড় থেকে সরিয়ে নিলাম নিজেকে, সকলের নজর এড়িয়ে। সিংহাসনের পাশে চলে গেলাম। সিংহাসনের চারধারে সোনালী মূর্তিগুলোর মধ্যে একটাকে বেশ আগ্রহ নিয়ে দেখতে লাগলাম। বিশ্রাম নেবার জন্য মূর্তির আড়ালে গেলাম। ক্যামেরা নামিয়ে রাখলাম মেঝেতে। তারপর সোনালী মখমল, যেটা সিংহাসনের কাঠামোটাকে ঢেকে রেখেছিল, তার নিচে ক্যামেরার ব্যাগটা পা দিয়ে ঠেলে সরিয়ে দিলাম। কতবার এসে এ জায়গাটাই নির্বাচিত করেছিলাম। আমার দিকে কারো লক্ষ্য নেই। ঘড়ির দিকে চকিতে তাকিয়ে সিংহাসনটার পেছনে সরে গেলাম। হঠাৎ কানে এলো পাহারাদারদের কণ্ঠ। মন্দির বন্ধের সময় হয়ে গেছে, দর্শনার্থীরা বেরোতে শুরু করেছে। আমার ঘড়িতে তখনও মিনিট খানেক বাকি মন্দির বন্ধ হতে। তখনও আমাকে কেউ লক্ষ্য করছে না। বেশ নিশ্চিন্তে সিংহাসনের পেছনে মেঝের ওপর টান টান হয়ে শুয়ে পড়লাম। মখমলের ঘেরা টোপ তুললাম। ছাতা নিয়েই গড়িয়ে গেলাম সিংহাসনের কাঠামোর তলায়। বিশাল দরজা দুটো বন্ধ করার আগে দুজন পাহারাদার ভেতরে কোনো দর্শনার্থী রয়েছে কিনা ভালো করে দেখে নিল চারদিক। ওদের পায়ের শব্দ কানে এসে বাজল। ওরা কোনো মতে দায়সারাভাবে চোখ বুলিয়ে নিল শুধু। আমি ওদের চোখের আড়ালে দিব্যি থেকে গেলাম বলে বেশ আনন্দ পেলাম। যদি এই চরম মুহূর্তটা কোনো মতে কাটিয়ে দিতে পারি, যারা আমাকে ঢুকতে দেখেছে সেই পাহারাদাররা যদি আমার অনুপস্থিতিটা খেয়াল না করে, তাহলে আমার উদ্দেশ্য পূরণ হবেই। কারণ আমি জানতাম বিকেলে পাহারাদার পরিবর্তন হয়। সবুজ বানররাজকে নিয়ে যখন মন্দির ছাড়ব, তখন বাইরে নতুন পাহারাদার। পাথরের মেঝেতে কান পেতে শুনলাম দরজা বন্ধ হলো মন্দিরের। বাইরের আলো নিভিয়ে দেওয়া হলো। অন্ধকারের সঙ্গে জমাট নীরবতা নেমে এলো। আরও কিছুটা সময়ের অপেক্ষায় রইলাম। একসময় সিংহাসনের তলা থেকে গড়িয়ে বাইরে বেরোলাম। অন্ধকারে হাতড়ে ক্যামেরার ব্যাগ থেকে বের করলাম টর্চটা জেলে মেঝেতে রাখলাম। ছাতাটার বাটটার শেষ অংশটার প্যাচ খুললাম। ঝাঁকুনি দিতেই বেরিয়ে এলো একটা পাতলা ফাঁপা লোহার নল। সেই হালকা ও ফাঁপা নলের ভেতর আরও বেশ কিছু নল লুকিয়ে রেখেছিলাম। সেগুলো সব জুড়ে মিনিট 15-র মধ্যে একটা হালকা ও মজবুত মই তৈরি করে ফেললাম। তারপর ক্যামেরার ব্যাগ থেকে যেটা বের করলাম, সেটাই আমার আসল বস্তু। সবুজ কাচের একটা পিণ্ড, যেটা নিয়ে এসেছিলাম কাচের কারখানা থেকে চুরি করে। আজ 5 সপ্তাহ ধরে অনেক মেহনত করেছি। বালি দিয়ে ঘষে ঘষে উজ্জ্বলতা নষ্ট করেছি। তারপর সেটাকে খোদাই করে বানরের মুখ বানিয়েছি। বস্তুটাকে মেঝের ওপর রাখলাম। মইটাকে ঠেকালাম বানররাজের সিংহাসনে। তারপর মই বেয়ে উঠলাম এক হাতে টর্চ ধরে। ওপরে উঠে টর্চটাকে মুখের মধ্যে ধরলাম। বেদির ওপর থেকে মূর্তিটাকে তুলে নিয়ে সাবধানে নিচে নেমে এলাম। তারপর মূর্তিটা থেকে মূল্যবান পোশাক মণিমুক্ত বসানো রাজমুকুট খুলে সেগুলোকে আমার তৈরি বানরের মূর্তিটায় পরালাম। টর্চের আলোয় মূর্তিটাকে দেখে বেশ খুশি হলাম। পোশাক আর মুকুটের জন্য মূর্তিটার খুদগুলো ঢাকা পড়ে গেছে। মন্দিরের ওই উঁচু আবছা আলোতে আসলের সঙ্গে নকলের তফাৎ ধরা পড়বে না। পুনরায় মই বেয়ে উঠে কাচের মূর্তিটাকে যথাস্থানে অর্থাৎ বানররাজের সিংহাসনে বসিয়ে দিলাম। তারপর মইটার জোড়া দেওয়া অংশগুলো খুলে ফেললাম। ফাঁপা নলগুলো পুনরায় ছাতার বাটের মধ্যে ঢোকালাম। সবুজ বানররাজের মালিক তখন আমি। অবশেষে মূর্তিটাকে ক্যামেরার ব্যাগের মধ্যে ঢোকালাম। ব্যাগের মুখ বন্ধ করে অন্ধকারে পুনরায় সিংহাসনের পেছনে গিয়ে বসে রইলাম।
মন্দির খোলার অপেক্ষায়। মাথায় চিন্তা ভিড় করে রয়েছে। দ্রুত সময় কেটে যাচ্ছে। মন্দির খোলার সময় আসতে মিনিট 10 বাকি যখন মাথার ছাদের ওপর বৃষ্টি পড়ার শব্দ পেলাম। বুঝতে পারলাম বাইরে বৃষ্টি নেমেছে। তার ঠিক পরেই মন্দিরের আলো জ্বলে উঠল। মন্দিরের বিশাল দরজা খুলে গেল দর্শনার্থীদের জন্য। মনে ভয় দর্শনার্থীদের সংখ্যা কম হলে আমার অসুবিধে। অজস্র মানুষ মন্দিরের ভেতর ঢুকল। সিংহাসনের পেছন থেকে বেরিয়ে 1 পা 2 পা করে এগিয়ে দর্শনার্থীদের দলে ভিড়ে গেলাম। আমি নিশ্চিত হলাম দেখে দর্শনার্থীরা কাছের সেই নকল মূর্তিটাকে আসল ভেবে উৎসাহ নিয়ে দেখতে লাগলো। দরজার বাইরে এলাম। ছাদের তলায় দাঁড়িয়ে দেখলাম মুষলধারে বৃষ্টি পড়ছে। মনে মনে বেশ উৎফুল্ল হলাম। সবার মতোই ছাতা খুলে বেরোনোর প্রস্তুতি নিলাম। আমার কাঁধে ক্যামেরার ঝোলা, যাতে রয়েছে বানররাজ হনুমানের আসল মূর্তি। ব্যাগটা ছাতার আড়ালে চলে গেল। দরজার সামনে বর্ষাতি পড়া টহলরত পাহারাদার দর্শনার্থীদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি মেলে দেখতে লাগলো। সকালে যারা ডিউটিতে ছিল তারা এরা নয়, তাই আমি নিরাপদ। বৃষ্টি মাথায় নিয়েই নামলাম। একজন পাহারাদারের 2 চোখ আমার আপাদমস্তক যাচাই করতে লাগলো। অজানা এক অনুভূতি আমার শিরশিরানি দিতে লাগলো। 20 ফুট দূর থেকেও সে বোধহয় কিছু টের পেয়েছে। হঠাৎ তার 2 চোখ কুঁচকে উঠল। পলকের জন্য চোখ না সরিয়ে সে ক্রমশ আমার দিকে এগিয়ে আসতে লাগলো। অন্য 2 জন পাহারাদারকেও তার সন্দেহের ব্যাপারটা জানালো। তারা সবাই আমার দিকে এগিয়ে এলো। প্রথমজন বেশ বিনয়ের সঙ্গে বলল, ক্ষমা করবে, আমাদের সঙ্গে আসতে হবে। কেন? বিস্ময়ে তাকালাম আমি। বৃষ্টির মধ্যে কথা শোনা যায় না। আমাদের গাড়িতে আসুন। লোকটি ভদ্র হলে কি হবে, বেশ কঠোর। অজানা বিপদের আশঙ্কায় আমার কণ্ঠ রোধ হয়ে আসছিল। ছাতার তলা দিয়ে লোকটিকে দেখছিলাম। একসময় বললাম, আপনাদের গাড়িতে যাব? কেন বলুন তো? 2 জন পাহারাদার এগিয়ে এসে আমার হাতে হাত রাখলো। তারপর প্রথম লোকটি বলল, আসুন আমাদের সঙ্গে। এ কথা বলে লোকটি এগিয়ে গেল রাস্তার ধারে দাঁড় করানো গাড়ির দিকে। আমি বাধ্য হয়ে 2 জনের মাঝ থেকে অসহায়ের মতো এগিয়ে চললাম গাড়ির দিকে। হঠাৎ যেন কাঁধের ব্যাগটা ভারী হয়ে উঠল আমার কাছে। বানররাজ হনুমানের মূর্তিটা যেন মনে হলো 50,000 পাউন্ড ভারী। পুলিশের সদর দপ্তরে নিয়ে যাওয়া হলো। পাহারাদারদের মুখ থেকে বেশ কিছুটা সময় শ্যামদেশীয় ভাষায় বক্তব্য শুনলেন দপ্তরের বড়বাবু। কথার মাঝেই আমাকে দেখাচ্ছিল বুড়ো আঙ্গুলে ঝাঁকুনি দিয়ে। দপ্তরের বড়বাবুর নির্দেশে আমার কাছ থেকে সব কেড়ে নেওয়া হলো। বানররাজকে পেয়ে গেল ওরা। জেলখানায় ভরা হলো আমাকে। আমি তো রীতিমতো বিস্মিত। ব্যাপারটা মাথায় ঢুকছিল না। পাহারাদার আমাকে এক ঝলক দেখে কিভাবে ধরে ফেললো? আমি তো সবকিছু নিখুঁতভাবে করেছিলাম। তবে কি আমার মনের কথা বুঝতে পারে? সে কি জাদু জানে? প্রবাদ আছে, প্রাচ্যের মানুষরা অলৌকিক ক্ষমতার অধিকারী হয়ে থাকে। ইংরেজি জানা পাহারাদারটা যে আমাকে কালকুঠুরিতে ঢুকিয়ে দরজা বন্ধ করছিল, তার কাছে জানতে চাইলাম, তারা কি করে ধরতে পারলো আমি বানররাজের মূর্তি হাতিয়েছি? হাতে নাতে ধরা পড়েছি। অহেতুক নিরপরাধ সাজার অভিনয় করব কেন? লোকটি হাসি মুখে আমার দিকে তাকালো। মুখে হাসি নিয়ে বলল, দুপুরের সময় আপনি তো একাই মন্দিরের ভেতরে ছিলেন। সেটা তো রীতিমতো সন্দেহজনক, তাই তো? হ্যাঁ, তা ঠিক, কিন্তু বুঝলেন কি করে আমি ভেতরে ছিলাম? বৃষ্টি তার কারণ। কাঁধ ঝাঁকালো লোকটি। বৃষ্টি? বৃষ্টির সঙ্গে আমার মন্দিরের ভেতরে থাকার সম্পর্ক কি? বিকেলবেলায় বৃষ্টি হয়েছিল মন্দির খোলার আগে, তাই না? আমি ঘাড় নেড়ে জানালাম, ঠিক তাই। পাহারাদারটি বলল, তাতেই তো সব রহস্যের সমাধান হয়ে গেল। মন্দির থেকে বেরোনোর সময় যখন আমি ছাতা খুলেছিলাম, তখন আমার ছাতাটা শুকনো ছিল একেবারে। এতক্ষণ শুনছিলেন আমাদের গল্প পাঠ
স্যার অ্যালফ্রেড হিচককের লেখা মাঙ্কি কিং। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে পরের গল্প মিস না হয়ে যায়। ভালো থাকবেন। টাটা, বাই বাই।